আইফোন 11 প্রো ম্যাক্স পানিতে পড়ে ডিসপ্লেটা একদম ব্ল্যাক হয়ে গেছে। তো আমি খোলার পর ভালোভাবে ওয়াশ করে তারপর আমি চেক দিলাম, কিন্তু তারপরেও ডিসপ্লেটা আসতেছে না। তো সচরাচর আইফোনে কিন্তু পানি ঢোকে না, অনেকগুলা ওয়াটারপ্রুফ থাকে। তো এই ফোনটা ডিসপ্লে একদম হয়ে গেছিল, আঠাটা নষ্ট হয়ে গেছিল, যার ফলে ওই ডিসপ্লের নিচ দিয়ে পানি ঢুকছে আর ডিসপ্লেটা নষ্ট হয়ে গেছে। তো একটা নতুন ডিসপ্লে নিয়ে আমি ভালোভাবে লাগিয়ে এখন চেক দিব যে ভালোভাবে কাজ করে কিনা। তো দেখতেই পাচ্ছেন মোবাইলটা অন হয়ে গেছে আর ভালোভাবে কাজও করতেছে, আলহামদুলিল্লাহ। সবাইকে বলবো যে এলসিডি নিচে যে আঠা দুর্বল হয়ে যায় তাহলে আপনারা আঠা লাগিয়ে নেবেন, আর নয়তো পরবর্তীতে পানি ঢুকে মোবাইলটা ডেড হয়ে যেতে পারে।